হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি নোওয়ার্ডের বোর্ড। এই বোর্ডটিকে আমি চেক করে দেখাবো। বোর্ডটি চেক করার জন্য প্রথমে ফ্রিকোয়েন্সিতে দিয়ে রেজিস্টার চেক করছি। দেখা যাচ্ছে 6.7, তার মানে রেজিস্টারটি ঠিক আছে। তারপরে চেক করব ভ্যারিস্টার চেক করতে হলে ফ্রিকোয়েন্সিতে দিয়ে দুটো টার্মিনাল দুদিকে ঠেকিয়ে রাখতে হবে। 601 রেটিং ক্যাপাসিটার চেক করব। তারপর ক্যাপাসিটার চেক করতে হলে দুটো টার্মিনাল শর্ট করে দুটো পয়েন্ট ঠেকাতে হবে। দেখা যাচ্ছে ক্যাপাসিটার ঠিক আছে। সাবস্ক্রাইব